Hey guys, what's up? আমি সুদীপ, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল, ওয়েলকাম টু অ্যানাদার নিউ ভিডিও। বন্ধুরা, আপনারা সবাই স্ট্যাচু অফ ইউনিটি, স্ট্যাচু অফ টেম্পল, বুদ্ধা এই নামগুলোর সাথে পরিচিত, কিন্তু আপনারা কি স্ট্যাচু অফ জটায়ু এই নামটি আগে শুনেছেন? এই স্ট্যাচুটি একটি পৌরাণিক কাহিনীর ওপর নির্ভর করে তৈরি করা হয়েছে। এই পৌরাণিক কাহিনীটি কি এবং এই স্ট্যাচু তৈরি করতে কি স্ট্যাচু অফ ইউনিটির মতো 3000 কোটি বা তার থেকেও কি বেশি পয়সা লেগেছে? এবং এই স্ট্যাচুটি কি আদৌ গভর্নমেন্ট বানিয়েছে না প্রাইভেট কোনো কোম্পানি বানিয়েছে? এই সমস্ত কিছু তথ্য জানতে হলে পুরো ভিডিওটি স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আগে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ এই চ্যানেলে আপনি আপনার চেনা মানুষ, চেনা জায়গা এবং চেনা জিনিসের অজানা তথ্য জানতে পারবেন। সো গাইস, লেটস গেট ইনটু দ্য ভিডিও। বন্ধুরা, পৃথিবীর সবথেকে বড় স্ট্যাচু অফ ইউনিটি যেমন ভারতে অবস্থিত, ঠিক তেমনই পৃথিবীর সবথেকে বড় পাখির স্ট্যাচু মানে স্ট্যাচু অফ জটায়ু, সেটিও ভারতেই অবস্থিত। এই স্ট্যাচুটি কেরালার কোলাম ডিস্ট্রিক্টের ছাদায়ামঙ্গলম গ্রামে অবস্থিত এবং এই স্ট্যাচুটি আপনি শুনলে অবাক হবেন, সমুদ্রতল থেকে 1200 ফিট উচ্চতায় অবস্থিত। বন্ধুরা, এই পৃথিবীতে হয়তো এমন কোনো স্ট্যাচু নেই যেটা তৈরি করতে গাছ কাটা হয়নি, কিন্তু আপনি শুনলে অবাক হবেন, এই স্ট্যাচু অফ জটায়ু তৈরি করতে কোনো গাছ কাটা তো দূরের কথা, পুরো সম্পূর্ণ একটি নতুন জঙ্গল তৈরি করা হয়েছিল। এবং আপনি জানলে আরও অবাক হবেন, পৃথিবীর যে কোনো স্ট্যাচু তৈরি করতে স্টিল ব্যবহার করা হয়, কিন্তু এই স্ট্যাচু অফ জটায়ু তৈরি করতে কোনো স্টিল ব্যবহার করা হয়নি। পুরো স্ট্যাচুটি পাথর কেটে বানানো হয়েছে, শুধুমাত্র স্ট্যাচু অফ জটায়ু নখের কাছে স্টিল ব্যবহার করা হয়েছে। বন্ধুরা, আমি আপনাদের আগেই বলেছি এই স্ট্যাচু অফ জটায়ু একটি পৌরাণিক কাহিনীর ওপর নির্ভর করে তৈরি করা হয়েছে। আমরা ছোটবেলায় আমাদের দাদু দিদা কিংবা বাবা মার কাছ থেকে রামায়ণ সম্পর্কে শুনেছি অথবা নিজেরা বই পড়ে জেনেছি যে রামায়ণে রাবণ যখন সীতাকে হরণ করে নিয়ে যাচ্ছিল, তখন জটায়ু তাকে বাধা দেওয়ার চেষ্টা করে এবং তার ফলে রাবণ এবং জটায়ুর মধ্যে একটু যুদ্ধ হয় এবং রাবণ জটায়ুকে আঘাত করে এবং জটায়ু মাটিতে লুটিয়ে পড়ে। কথিত আছে জটায়ু যেই জায়গায় লুটিয়ে পড়েছিল সেই জায়গাতেই নাকি এই স্ট্যাচুটি তৈরি করা হয়েছে এবং এটাও কথিত আছে যে ওই স্ট্যাচুর পাশে নাকি ভগবান শ্রীরামের পায়ের ছাপও পাওয়া যায়। এবার আসা যাক, এত সুন্দর ইউনিক স্ট্যাচুটি তৈরি করতেও কি স্ট্যাচু অফ ইউনিটির মতো 3000 কোটি বা তার থেকেও বেশি খরচ হয়েছে? না বন্ধুরা, আপনি জানলে অবাক হবেন, এই এত সুন্দর ইউনিক স্ট্যাচুটি তৈরি করতে মাত্র 100 কোটি খরচ হয়েছে। এবং আপনি জানলে আরও অবাক হবেন যে 100 কোটির একটি টাকাও আমার আপনার ট্যাক্সের পয়সা থেকে নেওয়া হয়নি, কারণ এটি পুরোপুরি 100% প্রাইভেটলি ফান্ডেড। বন্ধুরা, আপনি জানলে আরও অবাক হবেন যে 100 কোটি শুধুমাত্র স্ট্যাচু তৈরি করতে খরচ হয়নি, এই স্ট্যাচুর হওয়ার পাশাপাশি এখানে একটি অ্যাডভেঞ্চার পার্ক এবং আশেপাশের জায়গায় ডেভেলপ এবং একটি মন্দির, সব কিছু মিলিয়ে 100 কোটি টাকা খরচ হয়েছে। বন্ধুরা, আপনি জানলে আরও অবাক হবেন, এই স্ট্যাচুর কালার আপনা আপনি চেঞ্জ হয়। সানসেটের সময় এই স্ট্যাচুর কালার পুরোপুরি রেড হয়ে যায় এবং আকাশ যখন ক্লাউডি থাকে তখন ধূসর কালারের হয়। এবং স্ট্যাচু অফ ইউনিটির মতো এই স্ট্যাচুরও ভেতরে যাওয়া যায়। এই স্ট্যাচুর একটি চোখ দিয়ে সূর্যাস্ত দেখা যায় এবং একটি চোখ দিয়ে সূর্যোদয় দেখা যায়। বন্ধুরা, এবার আপনাদের এই স্ট্যাচু সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিই। যেমন এই স্ট্যাচুর উচ্চতা 70 ফিট, লং 200 ফিট এবং চওড়ায় 150 ফিট। এবং এই পুরো স্ট্যাচুটি 15,000 স্কোয়ার ফিট জায়গা জুড়ে অবস্থিত এবং এই এত সুন্দর ইউনিক স্ট্যাচুটি ডিজাইন করেছেন রাজীব আঞ্চাল। সো গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, কারণ আপনার একটি লাইক আমাকে নতুন কাজ করার আরও মোটিভেশন দেয়। ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্টে জানান। তার আগে আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, কারণ এই চ্যানেলে আপনি আপনার চেনা মানুষ, চেনা জায়গা এবং চেনা জিনিসের অজানা তথ্য জানতে পারবেন। জয় হিন্দ, ধন্যবাদ।